हरिचंद घाट राजा हरिचंद महाराज था डोम का काम किया, मूर्ति जलाने का, नमस्कार कर लेना। हरिचंद महाराज की जय। Hello guys, good morning. Welcome again to Atyam Street. After 8 and I can't last time the Noka views of the television. So, Noka the General Television, but what is for Chilota? But people here is a Noka to a guy, they were the cheap land deal on the trip. At top, people before Harley, park person coming on the trip. Don't miss the heart of novels in the water there. Per person, Afro in India. Bro, that's all the dusty ever out that. সোনা একটা দারুণ জিনিস মনে করা লাগে ভিডিওটা মানে অ্যাকচুয়াল গিম্বানটা ইউজ করছি, তো গিম্বানটা থেকে চালু করছিলাম, তারপরে ক্যামেরাতে এসছি, মেন ক্যামেরায় শিফট হয়ে, তো সমস্যাটা হয়ে গেছে আমি অনই করিনি, না অন করে আমি বুকে চলেছি তখন থেকে। বেটু যদি না মনে করা তো হয়ে গেছিলো, আজ রেকর্ডিং 12টা বেজে গেছিলো, তো কালকেও এই ভুলটা আমার সঙ্গে হয়েছিল। আসছিস কি তুই আসছিস কি তুই বলতে হবে কালকেও ভাগ্যিস আমি মনে করেছি, যে না মনে করাতেন ছিল কালকেও, আজকেও তো কালকেও, তো রেকর্ডিংয়ের 12টা বেজে গেছিলো। তো যাই হোক, আচ্ছা বনো দেখতে পর সেও কেউ কিনে আনছে, মানে পাখি খাওয়া হবে, এই পাখি খাওয়াবার প্ল্যান, এই রাতে সেও পাখি খাওয়াবার প্ল্যান। চলো ছাড়ো যাই, তারপরে এখন আসি। লাইফ জ্যাকেট চলে এসছে, বড় পুরো লাইফ জ্যাকেট পড়ছে ওদিক থেকে, কি অবস্থা। ওরাও নিয়ে নি, পরে নি লাইফ জ্যাকেট আর কি। না পড়লে ফাইন। পড়ে নিলাম, সবাই পড়ছে, আর ফাইন টাইন কি সব বলছে বাবা, বাদাবাদি করি। হাতে ধরা আছে, ক্যামেরা বেঁধে দে কেউ আমাকে, তা পড়ে না ধর একদিকটা ধর, বেটুকে দিয়ে ধরাতে হলো, কোনো অপশান নেই, এটা হাতে ক্যামেরা নিয়ে এগুলো বাঁধা পসিবল না। বাপরে, লাইফ জ্যাকেট তো নয়, বেজ জ্যাকেট। তো চলো বেরোই, তারপর শুরু করছি। বেজ একটা জ্যাকেট, পুরো বেজের মতন লাগছে, এটা মানে বিরক্তিকর জিনিস, একদম পুরো ইয়ে হয়ে আছে। তার সঙ্গে মাইকটাও ডিসলোকেট হয়ে গেছে, পুরো এই সাইড থেকে এই সাইড চলে গেছে। যাই হোক, বস থাকি গরমে এটা পরে। অল রাইট, তো বেরিয়ে গেছে, নৌকাটা ঘুরছে এই যে। আর বাকি সূর্যটা পুরো মুখে লাগছে, আমি তাকাতে পারছি না রোদটার দিকে। তো আর দেখা যাক, চলো কতটা কি দেখাতে পারি। জাস্ট হচ্ছে চলো শুরু করবে এবারে মেবি ইঞ্জিন। হ্যাঁ, এখানে ইঞ্জিনটা আমার নিচটাতে ইঞ্জিনটা আছে, এখানটাতে শুরু করবে একটাকে। তো চলো যাওয়া যাক। আরে ইঞ্জিনটা সাউন্ড নেই, আমি ভেবেছিলাম বিরাট সাউন্ড হবে ইঞ্জিনের, ঠিকঠাক। আমি ভাবলাম যে পুরো সাউন্ড হবে, ইঞ্জিনটাকে শুনতেই পারবো না বা কিছু বলে বোঝাতেও পারবো না, কিন্তু দেখছি না সাউন্ড ঠিকঠাক আছে। মাইকটা 1 মিনিট সেট করে নিই, 1 মিনিট।
ওয়্যারলেস মাইকটার কাছে প্রবলেম, আর এই মাইকটা নিয়ে ঝামেলায় পড়ে গেছি। এত বড় তার সামলানো মুশকিল। আর চলে এসছে পাখি খাওয়া শুরু করে দিয়ে যায় একজন। যাই হোক, চলো যেতে যেতে দেখাই। যাত্রার শুরুতেই সবার প্রথম চোখে পড়বে অসংখ্য পরিযায়ী পাখির দল। তারা যেন তোমাদেরকে ওয়েলকাম করার জন্যই এই নদীতে অপেক্ষা করে আছে। তাদেরকে খাবার খাওয়াতে খাওয়াতে আমরা আরও এগিয়ে চললাম বাকি ঘাটগুলোর দিকে। জানি না ঘাটগুলোর ব্যাপারে কখন বলবে বা ঘাটগুলোর ব্যাপারে কখন তোমাদেরকে ডিটেলস আমি জানাতে পারবো, কারণ এখনও পর্যন্ত কিছুই বলা শুরু করেনি। নর্মাল জাস্ট নৌকা চলেই যাচ্ছে আর আমি তোমাদের সঙ্গে এই ঘাটগুলো দেখে যাচ্ছি। চলো, অপরূপ সুন্দর এই ঘাটগুলো আমরা দেখতে থাকি। আর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও তোমাদের এই ঘাটগুলো নৌকার থেকে দেখতে ঠিক কীরকম লাগছে। हरिचंद्र घाट राजा हरिचंद्र महाराज इधर डोम का काम किया, मूर्ति जलाने का नमस्कार कर लेना। हरिचंद्र महाराज की जय। কিন্তু চাপবার সময় আমি শুনলাম যে 40টা ঘাট ঘোরাবে আর 40টা ঘাটের ব্যাপারে বলবে, তো একটা ঘাটে তো বলছে, আর তো কিছু বলছেও নাই। বাইকগুলো বলবে না তুমি দেখে পেয়ে গেলে কি বুঝবো আমি কোনটা কি বলে। ব্যাপারটা হচ্ছে যে শুনলাম 40টা ঘাটে বলবে, কিন্তু কিছু তো বলছে তো না, এখন আমি শুনতে তো পাচ্ছি না কিছু। তো যাই হোক, কতদূর কি বলে, এখন একটাই বললো हरिश्चंद्र घाट, यहाँ पे सब हाथ नमन कर लो, बस खत्म। बाय बाय, टाटा, गुड बाय। আপনার কাউকে শুনতেই পাচ্ছি না। তো যাই হোক, চলো দেখতে থাকো, তখন এই নর্মাল ভিউগুলোই দেখতে থাকো।
আরেকজন চলে এসছে দিম্মার কাছে, দাদাই খাওয়াচ্ছে, পাখি খাওয়াচ্ছে, আর কোনো কাজ নেই। পাখি পাখি খাওয়াও, দাদাই খাওয়াও, মামা খাওয়াও, ওই বলি মামা খাওয়াও, পাখি খাওয়াও, দাদা খাওয়াও। সকাল আমরা এটা দেখেছিলাম শিব মন্দির, এইখান থেকে দেখতে গেলে দেখতে পেতে পারো। অলরাইট গাইস, তো এটা হচ্ছে বিশ্বনাথ করিডোরের 1 নম্বর গেট, যেটা দিয়ে খুব সহজেই তোমরা ঢুকে বাবা বিশ্বনাথের পুজো দিয়ে আসতে পারো খুব কম সময়ের মধ্যেই। কিভাবে দিবে, কিভাবে এই গেট দিয়ে আসবে, তার সমস্ত ব্লগ আমি আগেই বানিয়ে রেখেছি। উপরে আই বাটন এবং নিচের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। আর বিশ্বনাথ করিডোরের ঠিক পাশেই রয়েছে আমাদের মণিকর্ণিকার মহাশ্মশান, যেখানে দিবারাত্রি চিতা জ্বলতেই থাকে। यहाँ का मणिकर्णिका घाट, यहाँ 24 घंटे मुर्दे जलते भी हैं। नमस्कार कर लो। हर हर महादेव। हर हर महादेव। ये बड़ा शमशान है प्राचीन काल का। তো সেই মণিকর্ণিকার শ্মশানের ভিডিও আমি বানিয়ে রেখেছি, ওই বিশ্বনাথ করিডোরের ভিডিওর সাথেই আছে ওটা, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো ওগুলো। অলরাইট, তো চলে এসেছি ঘুরে মোটামুটি 30 মিনিটসের মতন, মোটামুটি ঠিকই আছে, খুব একটা খারাপ নেই, ঠিকই আছে। ওটা আরেকটু ঘুরে এলে মনে হয় ভালো হতো। ঠিক আছে দাদা, তো এখানে সব ধোয়াধুয়ি চলছে, এখানে দেখতেই পাচ্ছ, কারণ এখানে তো বিকেলবেলা হবে, সিঙ্গারটা হয়, চুলগুলো ছিটে গেছে, খারাপ জিনিস। সকাল সকাল চান করে প্রত্যেক দিন, তারপর আজকে তো ওই মহারাজজির সঙ্গে অনেকগুলো জায়গা গেছিলাম, সেই জন্য আমার জেনারেটর আওয়াজ একটু শুনতে পাবে না, তোমরা দেখো, তার থেকে আমি আমার ভিডিওটা বন্ধ করি। মোটামুটি হলো, খুব একটা যে বলবো যে সব ঘাটগুলো দেখাচ্ছে বা ডিটেলসে কিছু বলছে সেরকম কিছু নয়, ডিটেলস কিছুই বললো নাই, মাত্র 40টা ঘাটের নামে 2টা ঘাটে বলল, আর বাকি 38টা ঘাট গায়েব। 40টার মধ্যে খালি মাত্র 2টি ঘাট বললো, হরিশ্চন্দ্র ঘাট আর মণিকর্ণিকা ঘাট, আর কিছুই বললো না। আমাদের তিলক লাগাচ্ছি। हर हर महादेव। एकदम छोटा से यहाँ पर है, पूरा ज्यादा नहीं, छोटा सा त्रिशूल चंदन से छोटा सा। एक बिंदी लगा, एक बिंदी लगा, खाली लगा, बोल दो। छोटा त्रिशूल, हाँ छोटा। বেটুর তিলক লাগানো দেখে এদের সবাইকার তিলক লাগাতে ইচ্ছা গেল, তাই এরা সবাই তিলক লাগাতে বসে গেছে। বেটুর হলো, মায়ের হলো, বোনের চলছে, সবার হবে কন্টিনিউ। তো এরা তিলক ফিলক লাগাক, তারপর আমি আসছি ঘুরে, তখন দেখাচ্ছি। তো ঠিক আছে, চলো যাই হলো, ঠিক আছে, সব বিজনেস করেছে। তারপরে এখন মেন হচ্ছে যে সিজন টাইম, তো সেই জন্যে সমস্যা হচ্ছে কি একটুতেই লোককে ইয়ে করছে, একটু গড়িয়ে দেখিয়ে দিচ্ছে, চুকিয়ে দিচ্ছে কাজ চালানোর মতন, কারণ বিজনেস এখন সিজন টাইম, এখন চাপবেই লোক আসবে, কিছু করার নেই। তো চলো যাই হোক, বাকি বিকেলে এখন বেরোবো, এখন দেখা করছি, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।